আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি অল্প বাজেটের অল্প টাকার একটি হাইস গাড়ি নিয়ে এসেছি। যারা একেবারে মিনিমাম বাজেটে অল্প টাকা ইনভেস্ট করে একটি হাইস গাড়ি কিনে টাকা ইনকাম করার জন্য খুব বেশি উদ্বেগ ছিলেন, তারা আজকের ভিডিওটি একটু ভালোভাবে দেখবেন, কারণ আজকের ভিডিওটি একেবারে লো বাজেটের একটি গাড়ি নিয়ে এসেছি। আর এই গাড়ির মডেল হচ্ছে 2004 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2009 সালের একেবারে শেষে অক্টোবর মাসে, মানে অল্প কিছুদিন হলেই হয়তো বা 10-এর হয়ে যেত আর কয়েকদিন পরে করলেই। একদম ফ্রেশ কন্ডিশন, 2004-এর মডেল, 2009 সালের শেষের দিকে রেজিস্ট্রেশন করা, 4 ডোরের একটি জিএল গ্রেডের গাড়ি, হাফ প্যাট হাফ সিলিং, 4 দরজার গাড়ি। আর গাড়িটি কিন্তু একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, নতুন রঙের কাজ করা হয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই, একদম ফ্রেশ কন্ডিশন। একটি গাড়ি রাস্তায় চলতে গেলে অনেক সময় বিভিন্ন ধরনের স্ক্র্যাচ আঁচড় হয়, যে কারণে রং করার কিন্তু প্রয়োজন হয়। দেখতে পাচ্ছেন রং করার কারণে কোথাও কোনো স্পট নেই, ফুললি ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, 100% ফ্রেশ অবস্থায় আছে। আপনার একটা গাড়ি যখন অ্যাক্সিডেন্ট করবে তখন কিন্তু এই পোর্শনটি কখনোই এরকম অরিজিনাল পাঞ্চিং ভাবে থাকবে না, 100% অরিজিনাল যে শেপটি, সেই শেপটি কিন্তু টোটাল গাড়িতেই রয়েছে, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। আর হাফ প্যাডের গাড়ি যখন আপনি ব্যাকডালা এবং বনার তুলবেন তখন কিন্তু পুরো গাড়িটি আপনি একদম ভালোভাবে দেখতে পারবেন। চাকার রাউন্ডগুলোও কিন্তু, যে রাউন্ডের যে বিটগুলো, সবই অরিজিনাল অবস্থায় রয়েছে, 100% ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটি যে কিনবেন সে কিন্তু পেপারসগুলো নতুন আপডেট অবস্থায় পেয়ে যাবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কর্নারগুলো একেবারে ফ্রেশ, কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট থাকলে কিন্তু এই কর্নারের এই ভাঁজগুলো অরিজিনাল অবস্থায় কখনোই থাকবে না। আমি একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করব যে এই কর্নারগুলো কি অবস্থায় রয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কর্নারগুলো একদম ফ্রেশ, অরিজিনাল গেটআপের একটি গাড়ি, অরিজিনাল অবস্থায় রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট নেই। অনেক বড় আকৃতির একটি সিএনজি সিলিন্ডার রয়েছে, দুটি সিএনজি সিলিন্ডার রয়েছে, এখানে একটি এবং ভিতরে আরও একটি সিএনজি সিলিন্ডার রয়েছে। আর পেপারসগুলো রিসেন্ট ফেল হয়েছে, আমরা নতুন আপডেট অবস্থায় আপনাদেরকে দেব। একেবারে ফ্রেশ কন্ডিশন, 13 সিরিয়ালের গাড়ি, দুটি নাম্বার প্লেটই একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, পিছনে স্পয়লার রয়েছে, পিছনে লুকিং গ্লাস রয়েছে, পিছনের গ্লাসটি অরিজিনাল টয়োটার, সাইডের গ্লাসও কিন্তু অরিজিনাল টয়োটার গ্লাস, 4 ডোরের গাড়ি। আমি একটু ভিতরটি দেখাবো ভিউয়ার্স। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ডুয়েল এসির অপশন। ডুয়েল এসি কিন্তু 4 ডোরের গাড়িতে এরকম ডুয়েল এসি সব গাড়িতে পাওয়া যায় না, ম্যাক্সিমাম গাড়িতে বক্স টাইপের এসি থাকে। এই গাড়িটাতে আমরা ডুয়েল এসি পেয়ে যাচ্ছি, হাফ সিলিং হাফ প্যাডের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। সিট কভারও পেয়ে যাবো আমরা, ভালো মানের সিট কভার রয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সামনের দরজার প্যাডটি একদম ফ্রেশ, ভিতরটি একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, ফুললি ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আমি একটু সামনের বনারটি তুলে ভিতরের ভিউ দেখাবো। সামনে যে গ্রিলগুলো, এইগুলো আপডেট করে ফেসলিফট করে নতুন শেপ দেওয়া হয়েছে, যে কারণে গাড়িটি দেখলে কিন্তু নিউ শেপের গাড়ি মনে হবে, কারণ নিউ শেপের গ্রিল, যেটি 2016, 17, 18 মডেলের যে গাড়ি, সেই গাড়িতে যে গ্রিল, সেই গ্রিলগুলো ইনস্টল করা হয়েছে। দেখতে পাচ্ছেন মার্সেলের অবস্থা, ভিতরের অবস্থা আমি আগেই বলেছি, নতুন রং করা হয়েছে, ক্রসগুলো একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। ভিউয়ার্স, 2004-এর মডেল, 2009 সালের শেষের দিকে রেজিস্ট্রেশন করা, হাফ প্যাট হাফ সিলিং 4 ডোরের জিএল গ্রেডের এই হাইয়েস্ট গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 14,50,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস 14,50,000। তবে এই প্রাইস থেকেও যথেষ্ট অনার করার চেষ্টা করব, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কার প্যালেস ভিডিওতে আসতে হবে। আর ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।